কবিতা পাঠের সময় এখন। গান্ধর্ব কবিতাগুচ্ছ, কবি শঙ্খ ঘোষ। গন্ধর্ব উন্মাদ, তুমি অর্থহীন হাতে উঠে এসে জলমণ্ডলের ছায়া মাখিয়ে গিয়েছ এই মুখে। তবু আজও বৃষ্টিহারা হয়ে আছে সমস্ত প্রবেশ। আমারও পায়ের কাছে চাপ চাপ রক্ত লেগে আছে। আমি সর্বনাশ দিয়ে সর্বনাশ বাঁচাতে গিয়েছি, হাত ছুঁতে গিয়ে শুধু আগুন ছুঁয়েছি। আর তুমি শূন্যের ভিতরে ওই বিষণ্ণ প্রতিভাকণা নিয়ে আমার মুখের দিকে চেয়ে আছো বিষম পাহাড়ে। গান কেউ অন্ধকারে নিজে নিজে লেখেনি কখনো। আমাদের সকলেরই বুকে মেঘ পাথর ভেঙেছে, সে শুধু তোমার জন্য। গন্ধর্ব, তোমার হাত ছুঁয়ে এই শিলাগুল্ম চিরজাগরুক বোধ নিয়ে আসে। পরবর্তী কবিতা। গন্ধর্ব, যেখানে তুমি দাঁড়িয়েছ তার ঘন নিচে সবুজ ভাণ্ডের ওই বর্তুল গহ্বর থেকে আজ মানুষের স্তব ওঠে, হলাহল ওঠে মাঝে মাঝে। সে কুয়াশা জাল থেকে তুমি দেখো কিভাবে সজল আঙুল পাতার প্রতি বিন্দু বিন্দু মুছে দিয়ে যায়। সে পাতা মেয়ের দল কপালে তিলক করে রাখে। সেদিন বিকেলে তুমি কুড়িয়ে নিয়েছো পাইন ফল, চুম্বন করেছো তাকে শঙ্খের ফুৎকার মতো। আর ধ্বনি তার আলো হয়ে গড়িয়ে পড়েছে দিকে দিকে। গহ্বর অঞ্জলি তুলে উঠেছে পায়ের খুব কাছে। কে বলে বিচ্ছেদ তবে? ঘাসের রোমাঞ্চ ধমনীতে শূন্য মাটি সপ্ততল এক সূত্রে বেঁধেছে বুকে। পরবর্তী কবিতা। যদি বলি হাত ধরো, ভয় পাও। সবারই হাতের ভিতরে আর এক হাত জেগে ওঠে, আরো আরো হাত। কোন হাত কার কেউ জানে না তা। আর পথ চলি শতভুজ বহুমুণ্ডে। আড়ে আড়ে চেয়ে দেখি, শুনি যদি কেউ গান গায় চিত্ররথ হংস বিশ্বাবসু। গোমায়ু তুম্বুরু নন্দী যদি গেয়ে ফেরায় আমাকে আমার নিজের কাছে। আসমুদ্র হিমাচল ছুঁয়ে যদি তুমি হাত ধরো, একই হাত, কিন্তু দূরে কাছে তোমার সমস্ত গানে ডানা ভেঙে পড়ে আছে বক, বিতস্তা বা চন্দ্রভাগা, শতস্তু, বিপাশা, ইরাবতী। তার সব স্তোত্র নিয়ে ধুয়ে দিতে পারেনি সে লাল। প্রতি রাত্রে মরি তাই, প্রতিদিনে আমি হন্তারক। গান্ধর্ব কবিতা গুচ্ছ। পরবর্তী কবিতা। কিংবদন্তি জানে সেই বুড়োটির কথা। সে এখনো খরায় জড়ানো দিনে মাটির আঘ্রাণ নিতে নিতে বলে দিতে পারে বুকে কোনখানে জমে আছে জল। সমস্ত গাঁয়ের লোক তার শীর্ণ চোখে চেয়ে থাকে। সেই বুড়ো মরে গেলে পৃথিবী অনাথ হবে নাকি? আমাদের জন্য আর ভোগবতী জাগাবে না কেউ? গন্ধর্ব, বিশ্বাস রাখো, আমরাও জেনেছি শরীর এইখানে শুয়ে আজ মাটির উপরে কান পেতে। কেঁপে ওঠা তার সব দেশজোড়া ধ্বনি ছুঁতে পাব। সমস্ত ফাটল ঠিকই ভরে দেব জাতকের বীজে। কেননা বিনাশ সেও কোষে কোষে উৎস রেখে যায়। আমাদেরও বুকে আজ জমেছে আগুন ভরা জল। কবি শঙ্খ ঘোষের গান্ধর্ব কবিতাগুচ্ছ। এই শব্দকুহকের সামনে আর সময় থাকে না। আগুন জ্বালাবারও আগে দিনপল অন্ধ হয়ে যায়। ছুঁয়ে শুধু বুঝে নিই
পাথর জলের ফেনা ঘাস বর্তুলতা কঠোরতা ভরে নিই হাতের মুঠোয়, বুকে এনে বলি তাকে, আমি অন্ধ, তুমি কি বধির? শুয়ে আছো বসুন্ধরা, সর্বস্ব ছুঁয়েছ তুমি কার? দৃশ্য নও, শ্রুতি নও, স্পর্শ, তুমি শরীরবিহীন। নিঃশ্বাসে তামস ভরা পাহাড় দেখেছ কোনো দিন? জেনেছ কি বাতুলের অগাধ মূর্ছনা জানু পেতে? প্রতি রোমকূপে জেলে ধরেছ পাতাল গান, শুধু ইন্দ্রিয়বিহীন হয়ে ঝরে গেছ পাহাড়ের নিচে। সমস্ত বিস্মৃতি তাই রাত্রি দিয়ে বাঁধিয়ে রেখেছি। পরবর্তী কবিতা। ধমনীতে ভরে নেয়, বলে কিছু জানবার নেই। ফোটাও মুহূর্ত বিন্দু, তারপরে ভাসাও আকাশে। সপ্তর্ষি সীমার থেকে চলে যাবে আরও আরও দূরে, বারে বারে ছিঁড়ে যাবে তুমি আর তোমার সময়। কিন্তু কাকে গান বলো, কাকে বলো সৌদামিনী পাখি? যখন চিৎকার শব্দে মেঘ ফেটে যায় অন্ধকারে, দেখনি কি নামে তার রূপালি রক্তের রেখা জলে? নিমেষে মুহূর্তগুলি আরও একবার ছুটে এসে কিভাবে অঞ্জলি ধরে পাহাড় চূড়ার মতো প্রায়। দেখনি চলার টানে তার সেই স্থানুতা কখনো? বৃষ্টি ঝড়ে দাঁড়াও সে চূড়ার উপরে, আর জানো সব টান থেকে এই দেশ তাকে খুলে দিয়ে যায়। কবি শঙ্খ ঘোষের কবিতা পড়ছি আমরা। গন্ধর্ব সেদিন খুব মাথা নিচু করে বসেছিল, ভিখিরির মতো অন্ধ গলিতে রকের পাশে একা। তোমারও কি স্বর ভাঙা? তবে আর কার কাছে যাব? তোমার ধৈবতে আজ নিজেকে লাঘব করে নিয়ে দু একটি কথা শুধু বলে যাব সোজাসুজি চোখে। ভেবেছি কত না দিন, জপেছি কত না দিন রাত। তুমি জানো কে আমাকে আজকের মুহূর্ত পাবো বলে ছল বল মিথ্যে দিয়ে সাজিয়ে দিয়েছে মধ্যরাতে, এবং বলেছে যাও অধিকার করে নাও ওকে। কোনো লজ্জা লজ্জা নয়, কোনো মিথ্যে মিথ্যে নেই আর। আর আমি সেই লোভে ঘূর্ণিপাকে মায়াজাল ছুঁড়ে তুলেছি হাঙর, আর তারই মুখে হেরেছি মাধুরী। সে মাধুরী কি দিয়ে যে খুঁড়ে গেছে সব গঞ্জ গাঁও। এ অন্ধ গলিতে বসে তুমি কি জানতেও পাও সেটা? পরবর্তী কবিতা। পদ্মপুকুরের নামে মুঠো ভরা এক গর্ত জল, তার মধ্যে ডুব দিয়ে উঠে আসি অবিকল মুখে। অবিকল, কিন্তু তবু আমাকে চেনে না কেউ আর। এ মোহিনী ডোবা আজ দিয়েছে বা আর এক জীবন। কিন্তু কেন চেনে না সে? জন্ম জন্ম বেঁধে রাখা বীজে আমাদের সুষুম্না ছেড়ে কোথায় সে পালাবে ভেবেছে। দেখনি কখনো আগে? আমি ডেকে বলি, সে আমাকে ভূতগ্রস্ত ভেবে দূরে সরে যায়। আমি দূরে গিয়ে জাপটে ধরি, সে আমাকে। তারপর কে বা আমি? সে কে? কিছু স্পষ্ট নয় আর। ঝলকে ঝলকে থেকে থেকে উগড়ে ওঠা শ্লেষা পাঁক ঘূর্ণি যেন সুরারস ধারে ছড়ায় দিগন্তে দিকে তলে অবতলে ঊর্ধ্বে অধে। কোথায় দাঁড়াবো আর তখন তোমার পাশে ছাড়া? কবি শঙ্খ ঘোষের গান্ধর্ব কবিতাগুচ্ছ থেকে কবিতা পড়ছি আমরা। আপাতত আরেকটি কবিতা পড়ব। তবে কি তোমাকে কাল আহত করেছি ভুল করে? কথা যদি আজ আর কোনো কথা না বলে কখনো, মুখোমুখি কথামালা আমাদের কত দূরে নেবে? টোকা দিয়ে দেখি তাই কি বলে সে? কিছু কি বলেছে? বেঁচে আছে, মরে গেছে?
বাঁচা মরা এক হয়ে আছে, নাকি ও চিতায় ছুঁড়ে ফেলে দিয়ে বাতিল খোলস অক্ষরের মুখে শুধু বুনে দেওয়া হালকা নীল নাচ। এক বিন্দু বেঁচে থাকা চেয়েছিল স্তব্ধ কথাগুলি, চেয়েছিল ধ্বনি তার 1990 থেকে ঘুরে দাঁড়াবে তোমার দিকে মুখ তুলে। লোকেরা যে বলে, আচ্ছা চলি, দেখা হবে। কোনখানে দেখা হতে পারে? কোথাও ঠিকানা আছে? কোনো অভিজ্ঞান, কোনো ছুতো? কিভাবে বলবে তবে উঠে এসো, গান গাও, বাঁচো গন্ধর্ব, তুমিও যদি মাথা নিচু করে বসে আছো? কবি শঙ্খ ঘোষের কবিতা পড়ছিলাম আমরা, গান্ধর্ব কবিতা গুচ্ছ থেকে কয়েকটি কবিতা পড়লাম। আরও কয়েকটি কবিতা আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। ততক্ষণের জন্য নমস্কার।